আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেকেই আমাকে বলছে, অনেকেই কমেন্ট করছে কিভাবে ইমোতে রিংটোন চেঞ্জ করা যায়। রিংটোন কিভাবে চেঞ্জ করা যায়, তা আজ এই বিষয়ে আমি দেখাবো। তো এর জন্য আমার একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাব। সার্চ বক্সে লিখতে হবে এপিকে এ সরি এ পি কে এডিটর। এডিটর এই দেখেন, এরকম আসছে। এখানে উপরেটা অবশ্য আমার ডাউনলোড করা আছে এপিকে এডিটর। তারপরে দেখেন নিচে দেখেন 3 নম্বরে এপিকে এডিটর প্রো। যদি চান, এটা হলো এখানে $18 দিয়েছে, $19 মতোই। এটা অনেক দামি প্রোগ্রাম। তো এটা আপনারা ফ্রিতে ইনস্টল করতে পারবেন। এই ইউজি ইউসি ব্রাউজারে যায়, তো এপিকে এডিটর প্রো ভার্সনটা লেখা প্রো ভার্সন, তারপরে সার্চ দিলেই দেখবেন যে 3-4 নম্বরে আশা পড়বো। আমি আপনাদেরকে দেখাচ্ছি, মিনিট দেখাচ্ছি আমি। এই দেখেন, এই যে এখানে ইউসি ব্রাউজার আছে। তো এখানে ক্লিক করবেন, যাওয়ার পরে যে উপরে লিখবেন এপি কে প্রো, এপিকে এডিটর। এই দেখেন নিচে এসে পড়ছে এপিকে এডিটর প্রো। তো এই প্রোতে গেলেই এখানে আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এই দেখেন, এই যে এই ভার্সনটা এপিকে এডিটর প্রো। এই দেখেন, এই যে লেটেস্ট অ্যাপস টু এপিকে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, যাই হোক। তো এরকম একটা পেজ আসবে। এরকম পেজ আসলে এই দেখেন, এই নিচে দেখেন, এই যে এখানে লেখা আছে এপিকে এডিটর প্রো। এখানে ক্লিক করলে আরেকটা পেজ আসবে। এই যে এরকম আরেকটা পেজ আসবে। তো তারপরে যে নিচে যাবেন, এই যে এখন এপিকে এডিটর প্রো এখন ডাউনলোড হবে। এই যে 4 MB একটু উপরে, 5 MBর কাছাকাছি। তো এখন ক্লিক করলেই তো ডাউনলোডে চলে যাবেন। তো বুঝতেই পারছেন, এই দেখেন ডাউনলোড হচ্ছে। আমার যেহেতু আছে, সেহেতু আমি ওকে দিলে দ্বিতীয়বার ডাউনলোড হবে। যাই হোক, আপনাদের দেখানোর দেখানোর কারণে আমি আবার দ্বিতীয়বার ডাউনলোড করছি। যাই হোক, এই যে উপরে দেখেন, এই যে ডাউনলোড হচ্ছে। এই যে এই যে ডাউনলোড হচ্ছে। যাই হোক, একটু ওয়েট করেন। এই দেখেন ডাউনলোড হয়ে গেছে। এই যে উপরে দেখেন রাইট চিহ্ন এসে পড়ছে হলুদ কালারের। এই যে এখানে নিচে শো করতেছে ওপেন। এই ওপেনে ক্লিক করব। তো সবাই তো জানেন কীভাবে ইনস্টল করতে হয়। এই যে এরকম একটা পেজ আসবে, তারপরে এই যে ইনস্টলে ক্লিক করব। তো ইনস্টলে ক্লিক করার পর তো ইনস্টল করে নেবেন। তো আমি প্লে স্টোরে চলে যাব এখন। তো এইভাবে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু এটা ডাউনলোড করা আছে এপিকে এডিটর, তো এটা স্ক্রিন স্ক্রিন রেকর্ডার চলতেছে, এর জন্য এটা ইনস্টল হচ্ছে না। তো এটা স্ক্রিন রেকর্ডার বন্ধ করে দিলে ইনস্টল হয়ে যাবে। যাই হোক, তো এটা যেহেতু ডাউনলোড করা আছে, এটাতেও করতে পারবেন, যে কোনো আপনাদের ইচ্ছা। তো আপডেট আচ্ছা, আর সবাই তো জানেন কিভাবে প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করতে হয়। তো এই যে ওপেনে ক্লিক করব, এরকম একটা পেজ আসবে। তো আমরা সিলেক্ট এপিকে ফ্রম অ্যাপস, এই 2 নম্বরটায় ক্লিক করব। 2 নম্বরটা ক্লিক করব। দেখেন এই যে এরকম এরকম থাকবে।
ঠিক আছে, যে এরকম থাকবে, এই যে এরকম আপনি খুঁজে বের করবেন ইমো কোথায়। তো যাই হোক, আমি যে এখানে সার্চ বক্স আছে নিচে, এই যে এখানে ক্লিক করে ইমো লিখে দিই, ইমো, তারপরে ফাইন্ড, এখানে ক্লিক করে দিই, এই যে ইমো আসছে, ইমো বেটা। তো এখানে ইমো বেটা লেখার পরে এই যে এখানে সার্চ দিলে এসে পড়বে এই যে ইমো বেটা। তো আমি এটাতে ক্লিক করব, এই দেখেন সিম্পল এডিট, তো এই 2 নাম্বারটা এখানে ক্লিক করবেন। করার পরে যে এরকম একটা আসবে, অপশন আসবে। তো আপনার এই দেখেন এই যে হাতের উপরে ডান সাইডে অডিওস লেখা আছে, তো এখানে ক্লিক করেন। ক্লিক করে দেখেন, দেখছেন এটা, এই যে এটা দেখা গেছে যে আমাদের কল আসলে এই নিচেরটা হয়। তো এগুলো আপনি সবগুলো চেঞ্জ করতে পারবেন। যেহেতু আমি কলের আমি চেঞ্জ করব, রিংটোনটা কেউ কল দিলে যাতে রিংটোন যাতে চেঞ্জ হয়, এর জন্য এই দেখেন এখানে কলমের মতো চিহ্ন আছে। তো এই কলমের এই চিহ্নতে ক্লিক করার সাথে তো আপনার ফাইলে নিয়ে চলে যাব, আপনার যে কোথায় আপনি রাখছেন, আপনার মিউজিকটা রাখছেন, রিংটোনটা কোথায় রাখছেন, ওই ফাইলে চলে যাবেন। দেখেন আমার ফাইলটা আমি খুঁজছি, আমি কোথায় রাখছি, একটু ঠান্ডার প্রবলেম তো, একটু ওয়েট করতে হবে। আমার ফাইলটা মিউজিকে আছে, আমার রিংটোনটা মিউজিকে আছে। আমি এখানে মিউজিকে ক্লিক করব, এই দেখেন আমার রিংটোন, আমি এটা সিলেক্ট করব, দেখছেন? তো সিলেক্ট হয়ে গেছে, দেখি এখন, দেখছেন সিলেক্ট হয়ে গেছে। তো এর জন্য দেখেন এই কলমের পাশেই একটা চিহ্ন দিয়ে আছে, এখানে চাপ দিলে সেভ হয়ে যাবে। তো সেভ করে নিলাম, এখানে এখানে দিলেও পারেন, আবার এই দেখেন নিচে সেভ লেখা আছে, নিচে দিলেও হবে, সমস্যা নাই। তো আমরা নিচেই দিব, তো নিচে দিয়ে দিলাম। ওয়েট করতে হবে ভাই। তো ফ্রেন্ডস অবশ্যই একটু ওয়েট করতে হবে। তো ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, তো কোনো কিছু করার নাই। যাই হোক, এরকম অ্যাড আসলে কেটে দিবেন। এই দেখেন এখানে ইনস্টল লেখা আছে, তো এই মাঝখানে ইনস্টল লেখা আছে। এর জন্য আপনার কী করতে হবে, এই যে এইভাবে আপনারা বের হয়ে যাবেন, এখানে করবেন। তারপরে দেখেন ইমো কোথায় আছে, এই যে আমার ইমো এখানে, এই ইমোটা আমি কেটে দিব, কারণ কেটে না দিলে এটা দুবারা মানে পরবর্তীতে ডাউনলোড নেবে না। এই যে আমার ইটা কোথায়, এটা তো বুঝতেই পারছেন, এই যে এপিকে এডিটর, এখানে আবার চলে যাব। এই দেখেন এরকম আসার পর তারপর ইনস্টল করব আমরা, এই যে আবার নতুন করে ইনস্টল করতেছি। তো স্ক্রিন রেকর্ডের কারণে ইনস্টল নিচ্ছে না। যাই হোক, বুঝতেই পারছেন। তো এইভাবে করার পরে তো ইনস্টল হয়ে যাবে। আমার স্ক্রিন রেকর্ডার চলতেছে, তো এর জন্য ইনস্টল হচ্ছে না। তো আপনারা এইভাবে ইনস্টল নেক্সট এরকম করে দিয়ে ইনস্টল করে নেবেন। তারপর আপনাদের যে ফোন নাম্বার দিয়ে আপনারা ইমো অ্যাকাউন্ট করছেন, তো ওই ফোন নাম্বার দিবেন, হয়ে যাবে। আজ এই পর্যন্তই। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনলাইন আর্ন 1900। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমাকে জানাবেন। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।